श्री सिद्धांत सरस्वती विजयते गौरी गोष्ठीपति। वंदे गुरुपद्वंदम भक्तबिंद समन्वित श्री चैतन्य प्रभु वंदे नित्यानंदसहोदित श्रीनंदनंदन वंदे राधिका चरणोदयम् गोपीजन समयुक्त बिंदावनम मनोहरम वाछाकुवश कृपा सिंधु पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। मूकं करोति वाचालं पंगुं लंघयतगिरिं यत्कृपातमहं वंदे परमानंदमाधवं वृंदावन तुलसीदेव पियावी केशवश्च कृष्णभक्तिपदे देवी सत्वत्वयी नमो नमः। नारायण नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरे संकीर्तने कृष्ण कथोपदेश गौरीय पत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरु भक्ति युक्तो भक्ति प्रमोदाक्ष जगोद्वरुण धैयम् सदा परिभवग्नमविष्टदुहम् तीर्थास्पदम् शिव विरिञ्चिनुतम् शरण्यम् हेतात्तिहम् पुनतोपाल भवाद्दिपूतम् वंदे महापुरुषते चरणारविन्दम् यत्पादपल्लवनखचन्दमनिच्छटाय विस्फुरजित किमपि गोपवधूषुवदर्श पूर्णानुरागर ससागर सारमूर्ति साराधिका मयि कदा कृपां करोषि। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसादि गौरभक्तबिंद श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसादि गौरभक्तबिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। आजानुलंबित भुजौ कनकावदतो संकीर्तनय कवितरौ कमलायुताक्षौ विशाम्बरौ द्विजवरौ जुगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतारौ। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वन्दितो दिव्यरूपं भुक्तिं च मुक्तिं च तदासिनीतं भावानुरूपेण सदा नरानं गङ्गातरङ्गरमणीयजटाकलापं गौरीनिरन्तरविभूषितवामभागम् नारायणो प्रियमनङ्गमदापहारं वरानसिपुरपति भजवीशनाथं वागीशजुष्वदने लक्ष्मीर्यस्य च वक्षसि यस्यास्ति हृदये संवित् त्वं नृसिंहमहं भजे। हरे कृष्ण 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 हरे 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 राम
Ram Hare. Atho prichyami saṃsiddhim yognyam param gurum purusha seho yatkaryam mriyamanasya sarvatha. Gauriya Goshthipati Sri Śrīla Bhakti Siddhānta Saraswati Goswami Thakur Prabhupāda Paramahamsa Jagadguru janiyechen baddha jīva nijer mongoler byabostha korte giye odhikotoro amongoler pothe pa baray. Gauriya Goshthipati Sri Śrīla Bhakti Siddhānta Saraswati Goswami Thakur Prabhupāda Paramahamsa Jagadguru janiyechen baddha jīva nijer mongoler byabostha nije korte giye odhikotoro ghor amongoler byabostha kore felen. Baddhajibir khomotao nei nijer mongoler byabostha kora. Baddhajibir khomotai nei kono rokom bhabe nijer mongoler byabostha kore nebo. Eta ekta ahankar. Baddhajib paren na, sombhob hoy na. Je karonete Guru Vaishnava anugottir kotha bola ache. Anugottohin jibon pashu sadrishyo. Sekhane kono rokom bhabe bhavna chintar je ekta settlement thake na. Pagoler moto bichitro byabohar khamkheali egulo sob hote thake. Guru Vaishnavar anugotto chhara kono motei kono rasta khola nai. Sukhdev Goswami Pader kache Parikshit Maharajer proshnota chilo. Among ei proshnota anugotto thekei eschilo. Jader anugotto nai tader chintar kono rokom ekta shabhavik dharat paoa jay na. Tader sobkichu khamkheali. Baddhajiber somosto kichu khamkheali. Or moddhe kono rokom mongoler kono rasta khuje paoa jay na. Sukhdev Goswamir kache Parikshit Maharaj anugato. Parikshit Maharaj anugato etotai anugato jeta kalpona kora jay na. Karon tar naam holo Parikshit. Tar naam holo Parikshit. Parikshit mane holo porikha kore jake paoa geche thik. Parikshit, Parikshito, atat tested. Jar jiboner somosto achar byabohar utha bosa chola somosto kichu porikkhito hoye geche tested atase uttirno hoye geche tar abar proshno asche kotheke bale eti proshno tini proshno korbar ekta obhinoy korchen obhinoy bolte kopotota noy tini proshno korar ekta একটা অভিনয় করছেন যাতে আমরা আমাদের মানবজাতির তরফ থেকে এই প্রশ্ন করতে পারি এটা অভিনয় বলতে আমাদের যেমন কপট ব্যক্তি কপটতা করে সেটা নয় এখানে অভিনয় বলতে তিনি করবার একটা লীলা করছেন লীলা বললেই ভালো অভিনয় না বলে তিনি প্রশ্ন করার একটা লীলা করছেন যে আমাদের এই মাত্র দুয়েক দিনের জীবনে আমাদের এই মাত্র কয়েক দিনের জীবনের মধ্যে কিয়ামন সাধন ভজন করলে পরে সাধন করলে পরে খুব তাড়াতাড়ি এবং অব্যর্থ ফল পাওয়া যাবে খুব তাড়াতাড়ি এবং অব্যর্থ ফল পাওয়া যাবে সেটা কি অথ পৃচ্ছামি সংসিদ্ধিং যোগিনাম পরম গুরুম পুরুষ সেহ ইয়ৎ কার্যম ম্রিয়মানস্য সর্বদা মরণশীল মানুষের পক্ষে মরণশীল মানুষের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্রিয়াকর্ম করা উচিত সেটা কি সেটা প্রশ্ন করেছেন কারণ আমরা সকালেও আলোচনা করছিলাম ইংরেজি কথায় মায়াদেবীর আনুগত্যে আমাদের সমগ্র জীবন চলে গেল আর যে কিছু সামান্য অবশেষ রয়েছে তাতে কি হয় ভগবান জানেন সুখদেব গোস্বামী এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন Sukhdev Goswami ei proshner uttor diyechilen Parikshit Maharaj ke
राजन एतत् निवृत्तमानानं मिच्छताम अकुतो भयम् योगिनाम योगिनाम निपनिर्णितम हरे नामानुकीर्तनम। जेटा संगे आज के चतुर्मास व्रत उज्जा व्रत सम्बन्ध आछे ठीक से ही उत्तरटाई दिच्छेन सुखदेव गोस्वामी बोलछेन एतद् निवृत्तमानानं मिच्छताम अकुतो भयम्। जरा जीवने निर्भीक होते चाय जीवने कामना वासना थाकाकालीन अवस्थाय जीव कोनो दिन ही निर्भीक होते पारबे ना। जतक्षण पर्यन्त जीवर भेतरे कोनो आशा आकांक्षा विभिन्न रकमेर अन्नाभिलाष रयेछे ततक्षण पर्यन्त जीवर भेतरे कोनो निर्भीक हवार कोनो प्रश्नई आसते पारे ना। केन अन्नाभिलाष थेके आमादेर भयटा उत्पन्न हय। जदिओ आमरा जानी ना कबे आमरा चले जाब जगत थेके कोनो लेखाजोखा नाई তবে সাত দিনের মধ্যে তো যাবই। সাত দিন মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি কারণ সাত দিন যে সপ্তাহের সাত দিনের মধ্যে যাব। পরীক্ষিত মা সাত দিন গুনে গুনে পেয়েছিলেন আমরা সাত দিনের মধ্যেই যাব, তবে আমাদের গুণা নেই আমরা জানি না। কিন্তু তার জন্য একটা প্রিপারেশন, তার জন্য একটা প্রস্তুতি আমরা কেউই নিচ্ছি না। আমরা আমাদের শরীরটাকে মহা মহা পুরুষগণ তারা শরীর ছাড়বার যে একটা অলৌকিক বিষয় তারা এত সুন্দরভাবে শরীর ছাড়েন কল্পনা করা যায় না। হাসতে হাসতে শরীর ছাড়েন তারা। এই শরীর ছাড়বার যে একটা প্রস্তুতি, প্রথম কথা কেউ অনুভবই করতে পারছেন না যে আমাকে দেহ রাখতে হবে, এটা মাথায় আসছেই না। কাউর কোনোদিন মাথায় আসেই না, আসছে না যে আমাকে দেহ ছাড়তে হবে, আমাকে শরীর ছেড়ে যেতে হবে, এটাও আসে না। এটা এলেও ভালো। যেটা পরীক্ষিত মহারাজকে সুখদেব গোস্বামী বলেছিলেন হরিকথা শুরুর প্রারম্ভে যারে মনঃসংযোগ হতে পারে, কেন কামনা বাসনা থাকা মানেই মানসিক চঞ্চলতা। কামনা বাসনা থাকা মানেই কামনা বাসনা হৃদয়ে থাকা থাকা মানে চঞ্চলতা অর্থাৎ অস্থির। কামনা বাসনা থাকাকালীন অবস্থায় মানুষ কোনোদিন শান্ত হতে পারে না। যার জন্য চৈতন্য চৈতন্যতে বলছেন কৃষ্ণভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। আমি জানতে বা অজান্তে আমার মধ্যে অন্নবিলাস রয়েছে, এটা আমি হয়তো চিৎকার করে অস্বীকার করতে পারি, কিন্তু আমার মধ্যে আমার অন্নবিলাস রয়েছে, এটা কেউ কোনোদিন প্রমাণ করতে পারবো না যে অন্নবিলাস নাই, অন্নবিলাস নাই এ কথা বলতে পারবো না। জানতে বা অজান্তে আমাদের মধ্যে অন্নবিলাস লুকিয়ে রয়েছে। আজকে সকালেই আলোচনা করছিলাম ইংরাজি কথাতে যে আমি যদি সত্যি সৎসঙ্গ করবার জন্য ব্যস্ত হই, প্রভুপাদ বলছেন সৎসঙ্গ করার জন্য ব্যস্ত হওয়া মানে হলো আমি প্রতিজ্ঞা করেছি অসৎসঙ্গ করব না, তাই কি না? এটি মানে আমি সৎসঙ্গ করব এই বিচার যদি আমার হৃদয়ে থাকে, তার মানে আমি নিশ্চয়ই প্রতিজ্ঞা করেছি আমি অসৎসঙ্গ করব না। যদি তা না হয়, আমি প্রতিজ্ঞা না করে থেকে অসৎসঙ্গ করব, তাহলে নিশ্চয়ই সৎসঙ্গ হচ্ছে না, যার জন্য লোকে সৎসঙ্গের ফলটা পাচ্ছে না। তারা প্রতিজ্ঞা করে বলতে পারছে না, তারা বলছে আমরা মিশিয়ে করব, সৎসঙ্গ করবো অসৎসঙ্গ মিশিয়ে করব, মানে চলা যায় নাকি? তারা বলছে চলা যায় নাকি, এই কথা বলছেন তারা। কিন্তু চলা যায় নাকি এই কথা যেগুলো বলছেন যারা, এগুলো কোনো কথাই নয়। যাদের জীবনে জন্ম মরণের একটা প্রশ্ন, আমার বাঁচা মরার যেখানে প্রশ্ন আসছে, আমার যেখানে বাঁচা মরার প্রশ্ন চলে এসছে, সেখানে ভালো লাগছে না লাগছে আমার এটা একসঙ্গে হয় নাকি এই প্রশ্ন আসতে পারে না, তাহলে নিশ্চয়ই সে যে চলে যাবে এই অনুভবটা করছে না। তার আত্মার যে চরম অধোগতি করছে সে এ সম্বন্ধে সে ওয়াকিবহল নয়, সে জানছে না। এই জন্য সৎসঙ্গ করা মানে হলো অসৎসঙ্গের করব না, এটা একটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। এরা অবশ্যই প্রতিজ্ঞাবদ্ধ না হলে তাহলে সৎসঙ্গের ফল পাওয়া যাবে না, সৎ
সৎসঙ্গে ফল পাচ্ছে না লোকে, অনেক করছে কিন্তু হচ্ছে না, ফল পাচ্ছে না, কারণ তারা মিশিয়ে করছে। এইরকমভাবে করার ফলে তারা সাধুসঙ্গের যে বাস্তবিক ফল, যেটা আমাদের নারদ ভক্তিসূত্র, শাণ্ডিল্য ভক্তিসূত্র সব জায়গায় লেখা আছে, সাধুসঙ্গ অব্যর্থ, অব্যর্থ, কোনো রকম ব্যর্থ হওয়ার কোনো প্রসঙ্গ নাই। সাধুসঙ্গ কোনোদিন ব্যর্থ যেতে পারে না, ফল দেবেই দেবে, কিন্তু যদি না দেয় তার মধ্যে নিশ্চয়ই আমার কপটতা আছে, আমি সাধুসঙ্গ করতে চাইছি না। সাধুসঙ্গ প্রথম বলা হয়েছে সুদুর্লভ, পাওয়াই যায় না। তারপর বলা হয়েছে সুদুর্লভের পর বলা হচ্ছে অমোগ, অমোগ মানে যেটা কোনো দিন ফেল হবে না, যেটা কোনো জনদিন বেকার যাবে না, এটা অমোগ মানে অমোগ, এটাকে বলা হচ্ছে। পরীক্ষিত মহারাজের কাছে সুখদেব গোস্বামীর উত্তরটা কি ছিল না, বলছেন যে এতদ নিবৃত্ত মানানম মিচ্ছতম অকুত ভয়ম, যারা অকুত ভয় অর্থাৎ যে কোনো প্রকার ভয়ের বাইরে যেতে চান, যেমন প্রভুপাদের জীবন দেখলে বোঝা যায়, ভক্তিবিনোদ ঠাকুরের জীবন দেখলে বোঝা কত আক্রমণ, ভক্তিবিনোদ ঠাকুরকে বিষ্কিষাণ যোগবলেতে তার সর্বনাশ করে দেওয়ার চেষ্টা করছে, সমস্ত ফ্যামিলি অসুস্থ করে দিয়েছে, এই অবস্থাতেও ভক্তিবিনোদ ঠাকুর কিন্তু পিছু হাঁটছেন না, যেটা ভগবানের ইচ্ছা তাই হবে, যেটা ওর প্রতি শাস্তি দেওয়ার সেটি আমাকে দিতে হবে, আমি অন্য কিছু করতে পারবো না। এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর, প্রভুপাদ, পরম কেশব গোস্বামী মহারাজ, এদের জীবন দেখলে বোঝা যায় এরা নির্ভীক, নির্ভীক, তার কারণ হলো তাদের জীবনের লক্ষ্য একটাই। আমার জীবনে যখন লক্ষ্য অনেক হয়ে যায় তখন আমার অন্নবিলাস বিভিন্ন থাকে, আর ভাগবতজী মহাপুরাণে এই ভাগবতজী মহাপুরাণে এই কথাই পাওয়া যাচ্ছে উত্তর, ভয়ম দ্বিতীয় বিনিবেশ তহসাত ঈশাত অপদর্শ বিপর্যয় অস্মৃতি, কি বলছেন, ভয়ম দ্বিতীয় বিনিবেশ তহসাত ঈশাত অপদর্শ বিপর্যয় অস্মৃতি, ভয় কোত্থেকে আসে না, অন্নবিলাস থেকে, যখন আমার আত্মসমর্পণ হয় নাই, যখন আমার আত্মসমর্পণের এখনও দেরি আছে, যখনও আমার মধ্যে অন্নবিলাস বিভিন্ন রকমের আছে, অন্নবিলাস বিভিন্ন রকমের আছে, সেই সময়ই আমার ভয় হবে, কারণ আমার যে অভিলাষগুলো আছে এগুলো যদি না পূর্ণ হয়, এগুলো বাধা পড়ছে, এগুলো পূর্ণ হচ্ছে না, সেই সময় রাগ হবে, ক্রোধ হবে, ক্লেশ হবে, এগুলো সব হয়, যার জন্য ভয়ম দ্বিতীয় অভিনিবেশ তহসাত, অর্থাৎ ভয় দ্বিতীয় অভিনিবেশ থেকে আসে। দ্বিতীয় অভিনিবেশ মানে কি, তাহলে প্রথম অভিনিবেশ কি, প্রথম অভিনিবেশটা কি, প্রথমে তো বলো অধ্যায় জ্ঞান তত্ত্বের অভিনিবেশ, এটা তো দ্বিতীয় অভিনিবেশ, দ্বিতীয় মানে মানে এক অধ্যায়গণ তত্ত্ব ভগবান ছাড়া, ভগবানের ভক্ত, ভগবানের নাম গুণ লীলা পরিকর বৈশিষ্ট্য যা কিছু আছে সেগুলোকে বলে অধ্যায় জ্ঞান তত্ত্ব, এই ভগবত তত্ত্বকে বলা হয় অধ্যায় জ্ঞান তত্ত্ব, অধ্যায় মানে ন দয়, অর্থাৎ ডুয়েল কনসেপশন নেই, এক একটাই, এই এই অধ্যায় জ্ঞান তত্ত্ব থেকে যখনই আমার অন্নবিলাস থাকে তখন মন ঘুরে যায়, মন তখন ঘুরে যায় অন্যদিকে, দিয়ে অন্য জায়গায় চলে যায় মন, সেখান থেকে ভয়ের উৎপত্তি হয়, কেন নাশবান বস্তুতে আমার যতক্ষণ পর্যন্ত এই জগতের নাশবান বস্তুতে আসক্তি রয়েছে, যতক্ষণ পর্যন্ত এই জগতের যে নাশবান বস্তু, যে কোনো বস্তু, কামিনী কাঞ্চন প্রতিষ্ঠা লাভ এ সম্বন্ধে বিস্তৃত আলোচনা করা উচিত বলে মনে করি, সেদিন বিভিন্ন রকম এই জগতের যে অনিত্য নাশবান বস্তুর প্রতি যখনই আমার অভিনিবেশ থাকবে তখনই আমার মধ্যে কোনো রকমভাবে শান্তি থাকবে না, শান্তির অশান্তস্য কুত সুখম, ভাগবত সত্ত বলছেন শান্তির অশান্তস্য কুত সুখম,
যার ভেতরে কোনো শান্তি বলে কিছু নেই, অন্নবিলাস রয়েছে, যার শান্তি অশান্ত, সেই ব্যক্তির শান্তি কোথায় পাওয়া যাবে? শান্তি তো পাওয়া যাবে না। এই জন্য বলছেন ভয়ম দ্বিতীয় বিনিবেশ তহসাত, মানে হচ্ছে ভগবান, ভগবানকে বাদ দিয়ে বা ভগবানের পরিকল্পনা যা কিছু আমি বললাম সেগুলোকে বাদ দিয়ে যখনই অন্য জিনিসের প্রতি আমার অভিনিবেশ আসবে, এমন কি লাভ পূজা প্রতিষ্ঠা যে কোনো বস্তু, আমি খুব কামিনীকাঞ্চন বলছি না, লাভ পূজা এমনকি আমার ভেতরে যদি লাভ পূজা প্রতিষ্ঠার ইচ্ছা থাকে, আমার মুখে কদাপি অপ্রাকৃত জগতের অকৈত্ব সত্য কথা কীর্তিত হবে না। কেন? একটা ভয় থাকবে, লোকে আমার কথা যদি না শোনে, লোকে যদি সম্মান না দেয়, আমি যদি পূজা প্রতিষ্ঠা না পাই, এই ভয় চলে আসবে। যার জন্য গুরু বৈষ্ণবের লাভ পূজা প্রতিষ্ঠার কোনো প্রশ্ন প্রসঙ্গ থাকে না। অনেকে বলতে পারেন আমরা দেখেছি গুরুদেবকে পুজো করছি, তার পা ধোয়াচ্ছি, মালা দিচ্ছি, আর তিনি বলছেন প্রতিষ্ঠা নেন না, তিনি নিচ্ছেন তো, এটা মনে হয়। কিন্তু এটা প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা তিনি নেন না। এটার ব্যাখ্যাটা কি বলছেন, প্রতিষ্ঠা মানে প্রকৃষ্ট রূপে যে জিনিসটা নিত্যকাল স্থায়ী থাকে তার জন্যই প্রতিষ্ঠা শব্দটা ব্যবহৃত পারে, প্রতিষ্ঠা যেটা নিত্যকাল বিরাজিত। কিন্তু বদ্ধজীবের গুরু ভূমিকায় কাজ করা বা প্রচারের ভূমিকায় তা তো সে অবস্থাটা হয় নাই, যার জন্য লাভ পূজা প্রতিষ্ঠা তাদেরকে যোশীর সঙ্গের ফল দিয়ে ফেলে দেয়, মানে লাভ পূজা প্রতিষ্ঠাটা যোশীর সঙ্গ হয়, বুঝে গেল? আমরা মনে করি বলে স্ত্রী সঙ্গ হয়েছে, না না তা নয়, যোশীর সঙ্গ মানে যে বস্তুটার প্রতি আমার আসক্তি আছে, লোভ আছে, যে বস্তুটার প্রতি আমার লোভ আছে, আমার ভোগ্য বুদ্ধি আছে, সেটি আমার পক্ষে যোশীর সঙ্গ, বুঝে গেল? যে বস্তুটার প্রতি আমার ভোগ্য বস্তু আছে ওটা আমার যোশীর সঙ্গ হয়ে যাচ্ছে, যোশীত মানে যোশা ভোগ্য বুদ্ধি। এই জন্য লাভ পূজা প্রতিষ্ঠা গুরু বৈষ্ণবকে স্পর্শ করে না, এটা কী করে আমরা বুঝব? প্রভুপাদ সামনে দাঁড়িয়ে সবাই প্রশংসা করছেন, তাকে মালা দিচ্ছেন বিপুল, অথচ প্রভুপাদকে স্পর্শ করছে না, কী করে হয়? এটা তো আমরা বিশ্বাস করতে পারছি না। এটা উদাহরণ দিতে গিয়ে বলছেন প্রতিষ্ঠা নেওয়ার একমাত্র মালিক হলো বলরাম, প্রতিষ্ঠা নেওয়ার একমাত্র মালিক বলরাম অনন্তদেব। তিনি যদি গুরুরূপে আমার কাছে আসেন তাহলে গুরুরূপে এই অনন্তদেবই আমার প্রতিষ্ঠাটা নিচ্ছেন, গুরুরূপে তিনি, গুরুরূপে তো অনন্তদেবই আছেন, তিনি প্রতিষ্ঠা নিচ্ছেন, কিন্তু তিনি স্পর্শ করছেন না, তিনি দিয়ে দিচ্ছেন অনন্তদেবকে। ঠিক যেমন গুরুদেব নিজের পূজা গ্রহণ করে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তুমি কিন্তু কারোর পুজো নিও না, বলে আবার কী কথা, নিজে পুজো নিচ্ছেন বলছেন কারোর পুজো নিও না। তাই শিষ্য তব থাকিয়া সর্বদা নালৈব পূজাকার, নিজ শ্রেষ্ঠ দানে উচ্ছিষ্টাদি দানে হবে অভিমানে ভার। আর তারপর বলছেন কি শেষে, অমানি মানদ হইলে কীর্তনে অধিকার দিবে, এগুলো সব জড়িত। তাহলে নিজে প্রতিষ্ঠা নিচ্ছেন, অথচ নিজে প্রতিষ্ঠানে বলছে তুমি কোনো প্রতিষ্ঠান নিও না, কেমন কথা, এটা তো বুঝতে পারছি না কিছু। ঠিক যেমন একটা ব্যক্তি একটা নতুন, একটা ব্যক্তি একটা নতুন বিল্ডিং তৈরি করেছে, একটা বাড়ি তৈরি করেছে, নতুন বাড়ি তৈরি করার পর তাতে সুন্দর রং করেছে, সুন্দর পেন্ট করেছে, নতুন রং করেছে, করে লিখে দিয়েছেন স্টিক নো বিল, এখানে কোনো বিজ্ঞাপন দিবেন না, দিয়েছেন কি না দেননি, ও লিখে দেন না এখানে কোনো বিজ্ঞাপন দিবেন না, কোনো রকম বিজ্ঞাপন এই দেয়ালে দিবেন না। তাহলে বিজ্ঞাপন দিবেন না এই কথাটা বলবার জন্য তো তিনি নিজেই একটা বিজ্ঞাপন দিয়ে দিলেন, বিজ্ঞাপন দিলেন না, হ্যাঁ বিজ্ঞাপন দিবেন না কোনো রকম এটা বলবার জন্য তো বিজ্ঞাপন তিনি আগে দিয়ে দিলেন একটা, যে স্টিক নো বিল। ঠিক সেই উদাহরণটা মনে রাখবেন, তাদের কুকুরের পেটে কখনো ঘি সহ্য হয় না, ঠিক সেরকম বদ্ধজীবের প্রতিষ্ঠা হচ্ছে নরকে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়,
অনেক সময় এমন এমন লেখা প্রভুপাদকে এডিট করতে হয়েছে, এটা কল্পনা করা যায়। অবশ্য তার সঙ্গে যোগ্য ব্যক্তি ছিলেন, আর গুরু বৈষ্ণব কেবল অদ্ভুত কথা। আমি সেদিনকেই বলছিলাম, অনেক সময় যখন প্রচার প্রসার কল্পে কোনো যোগ্য ব্যক্তি সম্মুখে থাকে না, যেমন প্রভুপাদে ছিল না আগে, ছিল কি যখন নামকুন্দে হরিকৃত কেউ কয়েকজন ছিল, নেই বললেই হয়, তারপরে আস্তে আস্তে লোক আস্তে আরম্ভ করলো। কিন্তু সেই সময় যখন তিনি প্রচার করেছেন, তাই কত কিছু করতে হয়েছে, গৌরী মঠের হয়ে গুরু তত্ত্ব সম্বন্ধে কত কিছু বলেছেন। এখন গুরুপাদ পদ্ম বলতেন, আমি গুরুতত্ত্ব বলতে গিয়ে তোমাদের সামনে লজ্জিত হই। গুরুপাদ পদ্ম এই কথা অনেকবার বলেছেন, দেখো আমি গুরুতত্ত্বের মহিমা বর্ণনা করতে গিয়ে আমার লজ্জা হয়, কেন বলো তো? আমার কেন যেন মনে হয় তোমাদের মধ্যে যদি কেউ ভেবে নেয় আমি নিজে সেবা চাই, প্রতিষ্ঠা চাই, এই জন্য আমি এগুলো বলছি, এই জন্য লজ্জা হয়। এই কথা অনেকবার বলেছে, আমি তোমাদের কাছে গুরুতত্ত্বকে প্রকাশ করতে গিয়ে সঠিকভাবে ব্যাখ্যা করতে গিয়ে লজ্জা হয়, কারণ তোমাদের মধ্যে কেউ যদি ভুল বুঝে ফেলে, ও নিজে প্রতিষ্ঠা দেয় এই জন্য এরমভাবে বোঝাচ্ছে, তখন হয়ে গেল, তার সর্বনাশ হয়ে যাবে, বড় ভয়ঙ্কর। ঠিক যেমন আমাকে উপযুক্ত লোক না থাকার জন্য অনেক সময় ওরা বলছেন কিছু লিখুন, আমার প্রসঙ্গ চলে আসছে, আমাকে লিখতে হচ্ছে, নির্লজ্জভাবে লিখতে হচ্ছে, উপায় নেই, যদি আমি এটা ঘৃণা করি কিছু উপায় নেই। ঠিক যেমন উদাহরণ দিয়েছিলাম, কীরকম যেমন ভাগবতী মহাপুরাণে একটা উদাহরণ আছে, এগারো স্কন্ধের মধ্যে পাঠ করতে করতে আসবে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবজিকে বলছেন, উদ্ধব একটি কন্যা তার মা মারা গেছে, তার মা নেই, অবশ্য বিস্তৃত বলা নেই, আমি সেটা বিস্তৃতভাবে বলছি, তার মা নেই, কোনো আত্মীয় পরিজন কেউ নাই, বাবা অত্যন্ত গরিব, কাজে না গেলে খেতে পারবে না, মেয়েটা শ্যানা হয়েছে, বড় হয়েছে, বিবাহযোগ্যা, ভালো ব্যবহার, অত্যন্ত মানে ব্যবহার ভালো, এবং সেই কন্যার বিবাহ দেওয়া প্রয়োজন, এবং সেই কন্যাকে দর্শন কর, ভালো করে খেয়াল করবেন ব্যাপারটা, সেই কন্যাকে দর্শন করবার জন্য, অর্থাৎ কন্যা দেখতে যায় না বিয়ে দেওয়ার আগে, সে ছেলের পক্ষ থেকে সেই কন্যাটা শুনেছে ভালো, ভদ্র ব্যবহার, নম্র, অত্যন্ত সুশীলা, ওকে দেখতে এসছে। এবার সেই সুশীলা কন্যাকে যে দেখতে এসছে, তার তো লজ্জা হচ্ছে, লজ্জা হওয়ারই কথা, কেউ তো নেই, কী করবে, তাকে নিজেকে অতিথিয়তা করতে হবে, যারা এসছে তাকে ভালো কাপড় পরে আসতে হবে, সঙ্গে সঙ্গে কাপড় ছেড়ে ভালো কাপড় পরে ভালো করে পরিষ্কার হয়ে তাদের সামনে বসতে হবে, তাদেরকে অতিথিয়তা করতে সবই করতে হবে, এতে যদি সে লজ্জা করে ফেলে তাহলে তার বিবাহটা হলো না। ঠিক সেইরকমভাবে গুরু বৈষ্ণবের অনেককে আমরা দেখেছি ভগবানের সেবার জন্য বাইরের দৃষ্টিতে তারা প্রতিষ্ঠা নিয়েছে, বাইরের দৃষ্টিতে ভগবানের সেবা করবার জন্য তাদের নিজের প্রতিষ্ঠা নিতে বাধ্য হয়েছে, সেই প্রতিষ্ঠাগুলো তাদেরকে স্পর্শ করে নাই, সেই প্রতিষ্ঠাগুলো তাদেরকে স্পর্শ করে নাই। প্রভুপাদের সময়তে যখন বিশ্ববৈষ্ণব রাজসভার তরফ থেকে গৌরাঙ্গ মহাপুর আবির্ভাবের পরের দিন, অর্থাৎ আনন্দ উৎসবের দিন যেই সব অনুষ্ঠানগুলো হতো, সেই ধর্মসভাতে প্রভুপাদ আমাদের গুরুবর্গকে অনেক বড় বড় উপাধি দিতেন, যেমন গুরুপাদ উনি হ্যাঁ উপদেশক, মহাপদেশক, মহা মহা উপদেশক, হ্যাঁ বিভিন্ন রকমের উপাধি তিনি দিতেন, এই উপাধিগুলো তিনি দিতেন তাদের সেবা কার্যের উৎসাহবর্ধনের জন্য, তিনি জানতেন এই আমার প্রতিষ্ঠাগুলো এদের যেন হৃদয়কে মলিন না করে, তার জন্য তিনি দিতেন অনেক উপদেশ, কাউকে ভূতবৃত বলতেন, কাউকে কোনো নাম অন্য নাম দিতেন, যেমন আমাদের কেশব গোস্বামী মহারাজকে বলি কীর্তিরত্ন উপাধি দিয়েছেন, কীর্তিরত্ন, কীর্তিরত্ন মানে কি, কেউ যদি প্রশ্ন করে কীর্তিরত্ন মানে কি, আমি তো বুঝলাম না কীর্তিরত্ন মানে,
যারা বাংলায় সামান্য মাত্র কাণ্ডজ্ঞান আছে তারা তো একটু বোঝবার চেষ্টা করবেন নিশ্চয়ই, সামান্য বাংলায় যদি সামান্য ব্যাকরণ জ্ঞান থাকে। কৃতি মানে, কৃতি মানে করা হয়ে গেছে, কৃত কৃতি, কৃতর স্ত্রীলিঙ্গ কৃতি, কৃতিরত্ন। তে এমন ধরনের সেবা করেছে যে সেবাতে তিনি রত্ন উপাধি লাভ করেছেন, তার নাম হলো কৃতিরত্ন, বুঝে গেল। সেবা করতে করতে, গুরু সেবা করতে করে এমন করেছেন তিনি সেবা যে সেবার কোনো তুলনা হয় না, সেই সেবাটাকে কৃতি কৃতি মানে করেছেন তিনি সেবা, এই জন্য তাকে রত্ন উপাধি দেওয়া হয়েছে কৃতিরত্ন। এটা মানে হলো তাই, কিন্তু এই কৃতিরত্ন উপাধি দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কেশবকুশী মহারাজের মধ্যে অভিমান চলে আসত, আরে প্রভুপাদ বলে দিয়েছে আমার কৃতিরত্ন হয়ে গেল, তা যার জন্য গুরু গৌরাঙ্গের প্রচারের জন্য প্রভুপাদ বলতেন, প্রভুপাদ প্রায়ই বলতেন, প্রভুপাদ প্রায়ই বলতেন যে গুরু গৌরাঙ্গের সেবার জন্য আমাকে যদি নিচে নেবে আসত আমি আসবো, নিচে নেবে আসতো মানে ছোট লোক হবেন না, বোঝা গেল না, আমাকে যে কোনো লেভেলে আমাকে যদি নেবে আসতে হয়, অর্থাৎ সমাজের লোক নিন্দা করবে এমন কাজ আমি করছি সেটাও আমাকে করতে হবে, বোঝা গেল না, এখনও বোঝা গেল না। যেমন বাইরের অনেক সম্মানীয় ব্যক্তি যারা আমাদের কাছে সম্মানীয় নয় তাদেরকে যদি ডাকতেন, এমনও হতো যে প্রভুপাদ কোনো একটা বিষয়ী ব্যক্তিকে, প্রভুপাদ নিজে বলছেন আমি যদি এই বিষয়ী ব্যক্তিকে সম্মান না দিই তাহলে সে কোনোরকমভাবে আমার গুরু, আমার গুরু গৌরাঙ্গের প্রচারে সহযোগ করবে না, বোঝা গেল কী বলছে। আমি জানি কিন্তু এই ছোট লোক, আমি জানি এই তোর, এ মানুষ নয়, কিন্তু যদি আমি একে সামান্য প্রতিষ্ঠা না দিই, ও তো প্রতিষ্ঠার কাঙাল, তাহলে কিন্তু সে আমার প্রচারে সহযোগ করবে না, অথচ আমার এই প্রচারের মধ্যে একটা বিরাট সম্ভাবনা লুকিয়ে রয়েছে, অর্থাৎ আমি যদি এভাবে প্রচারটা করি বিরাট প্রচার হবে, এই জন্য প্রভুপাদকে করত। কোনো কোনো সময় তিনি কী করতেন, গ্রেট ইস্টার্ন হোটেল থেকে খাবার আনাতেন সাহেবদের জন্য, এতে তার নিজেদের অনেক ব্যক্তি প্রভুপাদের সমালোচনা করেছিলেন, গ্রেট ইস্টার্ন থেকে অ্যান্ডারসন সাহেবের জন্য খাবার আনা হয়েছিল, কারণ কি, কেউ যদি প্রশ্ন করে কেন এরম হলো, প্রসাদ দিতে পারতেন, প্রসাদ দিলে যদি সে প্রসাদে, তারা তো অন্য কিছু খায়, নোংরা খায়, সে যদি ওই প্রসাদটা পেতে পেতে নিন্দা করে দেয় তাহলে তার যতটুকু মঙ্গল হওয়ার সেটা হবে না, তাতে এই জানোয়ারটা যা খাবার খাক, ও যেটা খায় খাক। অবশ্য আমি এনেছিলেন কিনা আমরা সেটা বলতে পারবো না, ভালো টেস্টফুল খাওয়া, ওরা যেগুলো খায় খা, খেয়ে যদি অন্তত গৌরী মঠের প্রচারের সামান্যতম আনুকূল্য করে এটা তো বড় কথা। প্রভুপাদের বিচারগুলো একটা রিভল্টিং আন্দোলন সৃষ্টি করবে, প্রভুপাদের বিচার আমাদের গৌরী মঠের লোকই, গৌরী মঠের লোক বলবো না, যারা তথাকথিত গৌরী মঠে তারা বোঝেন না, বুঝতে পারেন না, প্রভুপাদের ভাষা কোনো কথাই বুঝতে পারেন না। প্রভুপাদ বলতেন লোককে নিমন্ত্রণ করে ডাকতে হবে, বড় বড় লোককে, সম্মানীয় লোককে, আবার তারা যখন গেটের সামনে ঢুকতে যাবে তখন লিখে দেন নো অ্যাডমিশন উইদাউট পারমিশন, এবার কী বল, তাহলে কি ভাষাটা কী বুঝল। প্রভুপাদ যে ওই ব্যক্তিগুলোকে ডেকে আনতে হবে, ডেকে এনে আবার লিখে দিতে হবে নো অ্যাডমিশন উইদাউট পারমিশন, অনুমতি ছাড়া প্রবেশ নিতে। তাহলে এই লোকগুলোর যে অভিমান আছে এ অভিমানগুলোকে ধ্বংস করা হচ্ছে প্রভুপাদের উদ্দেশ্য, কারণ অভিমান না গেলে তো ভজন করবে না, কিছুই বুঝবে না। প্রথম কথাই হলো আমি ভালো মানুষ, এটাও একটা অভিমান, আমি পবিত্র থাকি সবসময় এটাও একটা অভিমান। অভিমান যে কত রূপে আসবে, অভিমান যে কত রূপে আসবে তার ঠিক নেই, অভিমানের আসবার যে কত রাস্তা আছে এখানে বুঝতে পারবে না, এইসব অভিমানগুলো এসে আমাকে অধঃপতিত করে দেয়, জীব আমাকে থাকতে দেয় না, আমাকে আমার পজিশনে থাকতে দেয় না। সেই জন্য বলছেন যে প্রতিষ্ঠার একমাত্র অধিকারী হচ্ছে গুরুদেব অর্থাৎ বলরাম,
অবশ্য অসৎগুরু হলে তো সে প্রতিষ্ঠানে আর কোনো অধিকারে সে মরবে, কিছু করার নেই। আর জীবের স্বতন্ত্রতায় হস্তক্ষেপ যদি গুরুদেব করতে যায় জোর জবরদস্তি, জীবের স্বতন্ত্রতায় যদি গুরুদেব জোর করে হস্তক্ষেপ করতে চায় তাহলে উল্টো ফল হবে। গুরুদেব যদি শিষ্যের স্বতন্ত্রতায় জোর করে হস্তক্ষেপ করতে চায় তাহলে উল্টো ফল হবে, তাতেই হয়ে যাবে কি কর্মকাণ্ড হয়ে যাবে, শিষ্য গুরুদেবের প্রতি বিদ্বেষ করবে, করে অধঃপতিত হবে। সেই জন্য গুরু বৈষ্ণবের একান্ত ইচ্ছা এরা নিজে থেকে বুঝুক, আমি কেন বুঝ, আমি তো বোঝাচ্ছি, যখন এরা নিজে থেকে অনুভব করবে যে আমার এই যে বন্ধন অবস্থাটা এটা কত ভয়াবহ, আমি যে বর্তমানে একটা বন্ধন দশায় রয়েছি, আমি যে বর্তমানে একটা ভয়ঙ্কর বন্ধন দশায় রয়েছি, এটা না অনুভব করার ফলেতে আমার মুক্ত হওয়ার ইচ্ছাও হবে না। বোঝা গেল, যে বদ্ধ হয়ে রয়েছে সে মুক্ত হওয়ার আশা বোঝা গেল না, যে নিজে বদ্ধ হয়ে জেলখানায় কেউ বদ্ধ হয়ে জেলখানায় সে আশা করছে আমাকে কখন মুক্ত করে দেবে, বোঝা গেল না। তাহলে বদ্ধ হয়ে যে আছে, যে উপলব্ধি করেছে আমি বদ্ধ হয়ে আছি, যে নিজে থেকে উপলব্ধি করছেন আমি বদ্ধ দশায়, ভয়ঙ্কর বন্ধন আমার, এই কথাটা যখন অনুভব হবে তখন সে মুক্ত হওয়ার চেষ্টা করবে। তার আগে কোটি কথা বোঝা হবে না। ভক্তিবিনোদ ঠাকুর আর্টিকেলে লিখেছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা নামের মহিমা আদি কীর্তন করতে করতে বদ্ধজীবের চেতনা ফেরাতে না পারবে, ওরা যদি বিষয়ে নিমজ্জমান থাকে আর কোনো রকমভাবে নামের কোনো কিছুর প্রতি তাদের নজর না, তাতে তোমরা যতই প্রচার করো প্রচার ফল দেবে না। ভক্তিমণ্ডলজি প্রচারে ফল দেবে না, আগে নিজে আচরণ করতে হবে, নিজে হরিনামেতে প্রতিষ্ঠিত হতে হবে, কম করে লক্ষণামকারী আচরণকারী চরিত্র স্বভাব সমস্ত কিছু যেগুলো দেখে বদ্ধজীবের যদি কোনো সময় হবে না জানি, যদি একটু মাথায় ঢোকে হতেই তো এই কী আচরণ করছেন, এটা দেখে তো বোঝা যায় আমারও এরকম হওয়া উচিত, এটা না হওয়া পর্যন্ত বদ্ধজীবকে জোর জবরদস্তি করে কোনো রকমভাবেই তাকে ফেরানো যাবে না, উল্টো হয়ে যাবে ফল। সেই জন্য বলছেন যে ব্যক্তি, তাহলে সাধুগুরু বৈষ্ণবের দায়িত্ব হলো বদ্ধজীবীকে বুঝিয়ে দেওয়া যে তুই একটা বদ্ধ অবস্থায় রয়েছিস, এটা যে কত ভয়াবহ, এটা যে কত ভয়ঙ্কর তুই জানিস না, এই জন্যই তুই জানিস না যে কীরকম বদ্ধ অবস্থায় রয়েছিস, তোর যদি বন্ধনটা দেখাতো ভবিষ্যৎটা খুলে কী হতে পারে তাহলে তুই ভয়ভীত হয়ে যেত, তাহলে ভয়ভীত হয়ে যেত। কিন্তু বদ্ধজীবের দুর্ভাগ্য সে নিজের বন্ধনটা উপলব্ধি করতে পারে, হ্যাঁ না ভালো আছি আনন্দে আছি কিন্তু বন্ধন কোথায় কিন্তু জানে না। এই জন্য হরিকথা শুনতে শুনতে আমাদের যে বন্ধনটা আছে, ভয়ঙ্কর বন্ধন, কর্মবন্ধন, জ্ঞান বন্ধন বিভিন্ন, এই বন্ধনের বাইরে যাওয়ার চেষ্টা করা দরকার, প্রথম দরকার, এটা প্রথম প্রয়োজন। আমি যে বদ্ধদশায় রয়েছি বন্ধনটা কেমন বন্ধন এটাকে উপলব্ধি করা, এটা না হওয়া পর্যন্ত কোনো রাস্তা নেই। যেমন আমি বলেছিলাম সেদিন অনেক আগে বোধ হয় ছ মাস আট মাস আগে, যে কোনো একটা পাখিকে সোনার শেকলের বন্ধনে রাখা হয়েছে, আর একটা পাখিকে রূপোর শেয়াল রূপোর চেন শেকলের বন্ধনে রাখা হয়েছে পাতলা শেকলে, আরেকজনকে লোহার শেকলের বন্ধনে রাখা হয়েছে। তিনটে পাখির তরফ থেকে কি তিন রকম উত্তর আসবে যে আমাদের বন্ধন আসবে? কি একটাই উত্তর, লোহার শেকলে বন্ধন ওটাও যা যন্ত্রণা, রূপোর শেকলে বন্ধন ওঠাও যা বন্ধনা, আর লোহার শেকলে একই বন্ধন। খালি সোনার শেকলে বন্ধনে কারা রয়েছেন? যারা সাধুর ভূমিকায় অভিনয় করছেন, তাদেরকে জগতের লোক সম্মান দিচ্ছেন, তাদের বন্ধনটাকে আমরা বলতে পারি সোনার শেকলের বন্ধন, জগতের লোক সম্মান দিচ্ছে, লাল কাপড় আছে আর সোনার শেকলের বন্ধন আছে, ভেতরে বন্ধন, বন্ধনের বাইরে যেতে পারে, অবশ্য তিলকমালা রয়েছে সব কিছু রয়েছে বন্ধন। আবার রূপোর শেকলের বন্ধন যে তারা কারা? যারা
এখন পর্যন্ত গৃহস্থ অবস্থায় রয়েছেন, কিছুটা উপলব্ধি করা দরকার, করব এইভাবে করছি করব, এরা রূপোর শেকলের বন্ধনে রয়েছেন। আর সংসারের যে বাকি লোকগুলো তো লোহার শেকলের বন্ধনে রয়েছে, এরা বলবার তো কথা নেই। তাহলে লোহার শেকলের বন্ধনে ওদের যা বন্ধন, একটা সন্ন্যাসী ধোকাবাজ তারও কিন্তু একই বন্ধন, কিন্তু লোকে বুঝতে পারছে না। ওর ভেতরে কিন্তু কামনা বাসনা রয়েছে, ভোগ করার বাসনা সব রয়েছে। সবার কথা আমি বলছি, আমি ক্ষমা চেয়ে নিই, আমার বলবার দায়িত্ব পড়েছে, কারণ না বললে লোকে, প্রভুপাদ বলতেন এই কটা প্রায়ই, যে লোককে লোকে যে ঠকে যাচ্ছে তার থেকে তাদের বাঁচাতে হবে। লোক ইংরেজিতে বলতেন, বাংলায় বলতেন, আ ফ্রাউড সাধু শুড বি ব্রট ইন টু নোটিস, ধোকাবাজদের সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও। প্রভুপাদ বলতেন ধোকাবাজদের সমাজের চোখে আঙুল দিয়ে দেখে ধোকাবাজ। আবার প্রভুপাদ এক জায়গায় বলছেন, ওই ধোকাবাজগুলো বলছে, ওই ধোকাবাজ যারা ধোকা দিচ্ছে লোকে, ওই যে যারা ধোকাবাজ যারা ধোকা দিচ্ছে, প্রভুপাদ বলছে কালকে আলোচনা করুন, তারা আবার আঙুল তুলে বলছে ওনারা ধোকাবাজ, চোর বলে ওই চোর, প্রভুপাদ লিখেছেন চোর বলে ওই চোর। মানে প্রভুপাদ একটা ঘটনা বলেছেন, ঘটনার মধ্যে কি বলছেন, ওই যে একটা রাত্রির বেলাতে একটা দারোগা পাহারা দেয়, বদমাস, ও দারোগাটা খেয়াল করছে কোন বাড়িতে কিভাবে চুরি করা যায় এগুলো চিন্তা করছে। একদিন একটা বাড়িতে শীত কাটছে, শীত একার দিনে তো সিমেন্ট ফিমেন্ট ছিল না, মাটির বাড়ি গয়নাগাটি সব চুরি করবে, শীত কাটা হয়ে গেছে। হঠাৎ সেই সময় একটা ব্যক্তি হঠাৎ দেখে ফেলেছে তাকে, একটা ব্যক্তি দেখে ফেলেছে ও শীত কাটছে। তখন দেখে ফেলার ফটোতে তখন দারোগা দেখলো আমি ধরা পড়ে গেছি, আর তো মুশকিল হয়ে যাবে, সেই জন্য চোর চোর বলে বলছে চিৎকার করতে আরম্ভ করল চোর। ওকে যখন লোক বেরিয়ে পড়ল দারোগাকে তাড়া করবে, দারোগা এবার ছুটছে লোকেদের সঙ্গে বলছে চোর চোর চোর, আর ও যে চোর আর ধরা পড়ছে না, ও তো সবার সঙ্গে চোর চোর বলে চিৎকার করছে, ওই চোর চোর চলে গেল। এই যে এদিকে যে ও যে চোর এটা কেউ জানতে পারছে না, এই হচ্ছে আমাদের অবস্থাটা, চোর বলে এই চোর বর্তমান অবস্থা এই দাঁড়িয়েছে। তার একটা উদাহরণ দেয়া যেতে পারে, একটা উদাহরণ যে বদ্ধজীবের যে কি ভয়ঙ্কর অবস্থা, যেটা ভক্তিমন ঠাকুর কীর্তনে বলছেন, কীর্তনেতে ভক্তিমন ঠাকুর বলছেন এখনও চেতন পেয়ে, ভালো করে খেয়াল করবেন, এখনও চেতন পেয়ে কৃষ্ণ কৃপা সিন্ধু জলে অনায়াসে থাকো তুমি হয়ে কৃষ্ণ প্রেমাধীন, বোঝা গেল, এখনও চেতন পেয়ে কৃষ্ণ কৃপা সিন্ধু জলে অনায়াসে থাকো তুমি হয়ে কৃষ্ণ প্রেমাধীন, অর্থাৎ কৃষ্ণের প্রেমাধীন হয়ে যাওয়ার। তার আগে কি বলছেন, আর কেন মায়া জালে পরিচিত জীবমিন, জানো না কি বদ্ধ হে রবে তুমি চিরদিন, জানো না অতি তুচ্ছ ভোগ আসে, সামান্য দুর্গন্ধ দূষিত প্রতিষ্ঠা, এই ভোগের আশায় তুমি নরকে চলে যেতে চাইছ, এই দুর্গন্ধ বিষয়গুলো এগুলো ভোগ করার জন্য তোমাকে নরকে যেতে হবে, কেন কেন নিজের আত্মাকে অধঃপতন করছো, যেটা ভগবান গীতাতে বলছে না, উদ্ধরেত আত্মনম, উদ্ধরেত আত্মনা আত্মনম, ভগবান বলছেন উদ্ধরেত উদ্ধরেত আত্মনা আত্মনম ন আত্মনৈব অবসাদেত, নিজের আত্মাকে নিজে বাঁচাবার চেষ্টা করো, যেটা ইংরেজিতে ছোটোবেলায় পড়েছেন না, ইংরেজিতে পড়েনি ছোটোবেলায়, গড হেল্পস দেম দোজ হু হেল্প দেমসেলফ, ঈশ্বর তাদের সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করতে চায়, সঠিকভাবে চালাতে চায়, প্রেরণা দেয়। এখন এই যে বদ্ধজীবের অবস্থাটা, এটা তারা নিজে উপলব্ধি করছে না, যদি বলে কৃষ্ণের প্রেমাধীন হয়ে যাও, মানে কৃষ্ণের অধীন হয়ে যাও, মানে তোমাদের স্বাধীনতাটার যে ব্যাখ্যাটা তোমরা জানো, তোমরা স্বাধীনতা কথার যেটা ব্যাখ্যাটা জানো এটা হচ্ছে পরাধীনতা, তোমরা স্বাধীনতা কথার যে ব্যাখ্যাটা এখনও পর্যন্ত জেনেছ সেটা হচ্ছে পরাধীনতা, বুঝে গেল, এখনও পর্যন্ত জীব যে স্বাধীনতা কথার অর্থটা বুঝেছে কিছুটা,
এটা কিন্তু পরাধীনতা। আমি ইচ্ছা মতো থাকবো, আমাকে যেন কেউ কিছু না করে, আমি আরামে থাকবো, এটা পরাধীনতা। এটা বোঝে না, রেগে যায়, এটা বুঝতে পারে না যে আমার এটা পরাধীনতা, মানে আমি আমি আমার নিজের কাছে পরাজিত, আমি আমার রাবণ জগতের কাছে কুঁদে কুঁদ নেচে কুঁদে দাঁড়াতে পারে রেগে মেগে, কিন্তু রাবণ তো নিজের কাছেই নিজে পরাজিত, পরাজিত না, রাবণ অপরকে শাসন করতে পারে তরবার নিয়ে, কিন্তু রাবণ তো নিজের কাছেই পরাজিত, পরাজিত নয়। রাবণের কাম ক্রোধ লোভ মোহ মদমাশ তো পরাজিত করেই দেখেছে, আর আর পরাজয় কাকে বলে। যখনই মানুষ নিজের বিবেকের কাছে হেরে যায়, তার থেকে লজ্জার আর কিছু থাকে না। যখনই মানুষ নিজের বিবেকের কাছে হেরে যায়, তার থেকে লজ্জার আর কিছু থাকে না। আমি তো নিজের কাছে আমি জানি আমি কেমন, আর লোকে বললো না বললো। সেই জন্য কৃষ্ণের অধীনতা স্বীকার করার, কৃষ্ণের অধীনতা অর্থাৎ গুরু বৈষ্ণবের অধীনতা থাকলে পরে, গুরু বৈষ্ণবের অধীনতায় থাকলে পরে আমার স্বাধীনতা সিদ্ধি হয়, বোঝা গেল না? বাস্তবিক অর্থে, গোপন অর্থে, যেটা মোটা মাথায় ঢোকে না। আমি যখনই গুরু বৈষ্ণব ভগবানের সম্পূর্ণ আনুগত্যে রয়েছি, ঠিক যেমন বামন গোস্বামী মহারাজ, তিনি হচ্ছেন স্বাধীন, তিনি স্বাধীন হয়ে গেছে। স্বাধীন মানে মায়া, মায়া মায়ার পরাধীনে তিনি নেই। আর যেটাকে আমরা স্বাধীনতা বলে মনে করি, চিৎকার করি, এটা বলে মায়াদেবীর পরাধীনতায় রয়েছি। যেটা আমরা চিৎকার করে বলি আমরা স্বাধীন আছি, ভারতবাসী স্বাধীন, সত্যি কি ভারতবাসী স্বাধীন? ভারতবাসী সত্যি কি স্বাধীন? স্বাধীন নয়। তাদের আচার ব্যবহার, যে সমস্ত নাশকতামূলক কর্ম সব চলছে, তাতে স্বাধীন নয়, এটাকে স্বাধীন বলে না, স্বাধীনতা একে বলে না। তাহলে ওরা দাবি করছে আমরা স্বাধীন, কেড়ে যাচ্ছে কিসের স্বাধীনতা? মায়ার স্বাধীন, মায়ার অধীনতা। তাহলে বদ্ধজীব মায়ার অধীনতাটা, বদ্ধজীব বদ্ধজীব মায়ার অধীনতাটাকেই স্বাধীনতা মনে করছে, মায়ার অধীনে ধরেছে। কিন্তু এ ভাল লাগে না শুয়েন, এটা খেতে ভাল লাগে, এটা খাবো না, ওখানে যাব না, এ করবো না, এই যে যা কিছু কথাগুলো করছে সেগুলো সব পরাধীনতার প্রমাণ, অর্থাৎ মায়াদেবীর অধীনে রয়েছে। আর ঠিক যে মুহূর্তে গুরু বৈষ্ণবের পূর্ণ আনুগত্য সিদ্ধি হয়ে যাবে, যে মুহূর্তে গুরু বৈষ্ণবের পরিপূর্ণ আনুগত্য সিদ্ধ হয়ে যাবে, সেই সময় সে হবে স্বাধীন, অর্থাৎ কৃষ্ণের অধীন, বোঝা গেল? একটা উদাহরণ দিলে বোঝা যাবে, একটা সামান্য উদাহরণ দিলে কথাটা পরিষ্কার বোঝা যাবে। সেটা হচ্ছে এই, আমাদের কলকাতায় একটা ঘটনা ঘটেছিল, বাগবাজারের ধনী ব্যক্তি, নাম বলবো না, মুখ কলুষিত করব না তাদের নাম বলে, একদিন তারা বিরাট ধনী ব্যক্তি, গাড়ি করে সেই ব্যক্তি একটা গ্রামের কোন জায়গায় যাচ্ছেন শর্টকাটে, গ্রামের ওপর দিয়ে যেতে যেতে একটা পুকুরেতে জল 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 নিচ্ছে একটা মেয়েকে দেখতে পেল, আর বয়স হলো 18 হবে না, 16 বছর হবে, 15-16, হট করে দেখে গাড়িটা দাঁড়িয়ে গেল। মেয়েটা সুশীল, অপূর্ব সুন্দরী, ভালো ভদ্র, তার দেখলেই বয়ে আছে। সঙ্গে সঙ্গে গ্রামের লোককে বলছেন, গ্রামের লোককে বলছেন, এই মেয়েটা কোথায় থাকে গো? বলছে ও সনাতনের মেয়ে, সনাতন মানে ও চাষবাস করে ওইখানে বাড়ি, তো গাড়ি থামিয়ে ওখানে হেঁটে ওর বাড়িতে গেল, গিয়ে দেখে গরিব চাষি ফোগলা দামে বসে রয়েছে, গরিব, তাকে বলল, এই মেয়েটা তোমার মেয়ে? বলল হ্যাঁ। তুমি আমার ছেলের সঙ্গে একে বিয়ে দেবে? ও তো হেসে কেঁদে কে হাসবে না কাঁদবে। বলে বলেন কি বাবু, আপনি কি ঠাট্টা করছেন আমার সঙ্গে? হ্যাঁ, বলে আমি ঠাট্টা করছি না, তুমি বিয়ে দেবে কি না বলো, আমার মেয়ে তো বেশি পড়াশোনাও জানে না, আর আমরা গরিব, কীভাবে বিয়ে দেবে? বলে ওসব তোমার চিন্তা করতে হবে, আমার ইচ্ছা এই মেয়েকেই আমি নিয়ে গিয়ে পড়াশোনা করাবো, তুমি দেবে কি না বিয়ে? তো বলে ঠিক আছে, আপনি যদি চান, আমি তো মনে করছি আপনি মজা করছেন আমার সঙ্গে, আমি তো অত্যন্ত গরিব, কিছুই নেই, কিছুই দিতে হবে না। এইভাবে কি করলো, ওই কন্যাটাকে শুধু হাতে, কিছুই নেই, গরিব, তাকে তুলে নিয়ে গিয়ে নিজের ছেলের সঙ্গে বিবাহ দিল,
কেন স্টারের ব্যাপার, এটা এটা গ্রহ তারা নক্ষত্র, এটা কেউ বলতে পারেন, এটা তো ঘটনা হয় না, এরকম কিন্তু এরকম ঘটনা হয়, কখনো কখনো এরকম হয়। যেমন আমাদের শালবেগের ঘটনা বলতে গিয়ে, শালবেগের মা হলো ব্রাহ্মণী, সুন্দরী ব্রাহ্মণী, আর কিছুই জানে না, সে কিছুই করেনি, কোনো জায়গায় জল ধরে যাচ্ছে, আর একটা সুলতান যাচ্ছিল, দেখে মেয়েটাকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে গেছে, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে গেল, জোর করে ওকে বিবাহ করলো, তার সন্তান হলো ওই শালবেগ। কিন্তু তার জগন্নাথের যে ভজন করতো এটা বাধা দিত না, বুঝে গেল। তাহলে মেয়েটা ছিল ভিকিরি, উড়িষ্যার একটা মেয়ে কন্যা, তাকে নিয়ে গিয়ে সুলতান বিয়ে করে ফেলে। তা কখনো কখনো এরকম ঘটনা ঘটে। তা আমার বক্তব্য ওটা নয়, আমার বক্তব্য এখন আপনাদের কাছে যেটা বক্তব্য সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা হচ্ছে মেয়েটা বিবাহের আগের দিন, মেয়েটা বিবাহের আগের দিন পর্যন্ত ভিকিরি ছিল কি না, ছিল না, ছিল না, বেকারি ছিল। কিন্তু যেদিন ছেলেটার সঙ্গে বিবাহ হয়ে গেল, এখন কি ওকে বলতে পারেন ভিকিরি? কেন বলতে পারেন না? কেন আইনের চোখে স্বামী এবং স্ত্রী দুজনের সমান অধিকার, অর্থাৎ যেহেতু কন্যাটাকে বিবাহ করেছে, যত সম্পত্তি এই মালিকের, ছেলে অধিকার আছে, মেয়েরও অধিকার আছে। বোঝা গেল কীরকম উদাহরণটা? তাহলে এই মেয়েটা কালকে ছিল ভিকিরি নিঃস্ব, কিন্তু যেহেতু বিবাহ হয়ে গেল ওর সঙ্গে, এখন তার আলমারির চাবি খোলবার অধিকার তার আছে, সব কিছু আছে, আছে কি না? ঠিক সেরকম কৃষ্ণের, যখন আমরা কৃষ্ণের অধীন হয়ে যাই, আমরা এটা মাথায় আমাদের ঢোক, আমাদের মোটা মাথা তো, আমাদের মোটা হচ্ছে মোটা মাথা, মাথায় ঢোকে না এগুলো। যখন আমরা কৃষ্ণের অধীন হয়ে যাই, আমরা প্রভুপাদের অধীন হয়ে যাই, ভক্ত প্রথমে কষ্ট মনে হয়, আরে হয় নাকি, এ কী বলে এসব, মানা যায়, এত এত মানা যায় নাকি, ওই জন্য তো ওনার কথা কেউ শোনে না, না শুন, কিন্তু কেউ তো শুনবে, আমার তো একজন চাই যাকে শুনিয়ে ভগবানের কাছে পাঠাতে পারবো, হাজারজন কে আসবে, কেউ আসবে না, কাজে এই নিয়ে গুরু এইসব চিন্তা করে না। কখনো হাজার হাজার লোকের সঙ্গে কথা বলে, কোনো না একজনের সামনে, সূর্যকুণ্ডে কার কাছে বলতো, একজন, কেউ নেই, অথচ একা ঘরে বলতাম আট ঘন্টা, আট কম করে আট ঘন্টা সমানে বলে যাচ্ছি, ভগবানকে শোনাচ্ছি। তো এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার চিন্তাটা অন্য জায়গায়, আপনারা যেটা চিন্তা করুন, ওই দিকে আমার মন নেই, কে প্রতিষ্ঠা দিল না দিল, অসম্নার করে করলো, কে তো কিছু যায় আসে না। কাজেই কৃষ্ণের অধীন অর্থাৎ গুরু বৈষ্ণবের অধীন হয়ে যাওয়া মানে হলো বাস্তবিক স্বাধীনতা প্রাপ্ত। কিন্তু এই মূর্খগুলো বোঝে না, এ মনে করে আমি কেন করব, আমি কেন করব, করবে না, আনুগত্য করবে না, এইভাবে চির বঞ্চিত হয়ে যাচ্ছে জীবগুলো। যাই হোক, আজকে আসল কথায় আসি, আজকেও যে আমাদের অধিবাস্থিতি, আজকে আমাদের কালকে যে উজ্জাব্রত শুরু হবে, উজ্জাব্রতের ব্রত পালনের একটা প্রস্তুতি, আজকে অধিবাস্থিতি, এই অধিবাস্থিতিতে চাতুর্মাস্য ব্রত, তার সঙ্গে কার্তিক ব্রত পালনের যে বিরাট মহিমা, এই সম্বন্ধে কিছু আলোচনা করা প্রয়োজন পড়েছে। এমনিতেই তো লোকে গ্রাহ্য করে না, চাতুর্মাস্য ব্রত কেউ পালন করতে চায় না, এর বলছি চার মাস আমরা পারবো না, এক মাস কোনো মতে করবো। কেশব গোস্বামী লিখছেন চার মাস, চার মাসই পালন করতে হবে, পারবো না পারবো না কোনো কথা নেই, চার মাসের মধ্যে চার মাসই পালন করতে হবে চতুর্মাস ব্রত, এটাই শাস্ত্রের বিধান, না পালন করতে পারলে বিরাট ক্ষতিগ্রস্ত হতে হবে, চার মাস পালন করতে হবে এবং সঠিকভাবে। এই সঠিকভাবে কি না সেটি আলোচনা। চাতুর্মাস ব্রত আপনাদের মধ্যে অনেকেই অভিযোগ তুলতে পারেন, আপনাদের মধ্যে অনেকেই অভিযোগ তুলতে পারেন, মহারাজ চাতুর্মাস ব্রত তো রসাম, আমাদের 64 প্রকার ভক্তি অঙ্গ যে রসামৃত সিন্ধুতে বা হরিভক্ত তো বলা নেই, হরিভক্ত বিলাসে বলা আছে, চতুর্মাস 64 প্রকার ভক্তি অঙ্গের মধ্যে নাই, 64 প্রকার ভক্তির অঙ্গের মধ্যে লিস্টের মধ্যে নাই, কারণ এই ব্রতটা চতুর্মাস ব্রত এটা বিভিন্ন পুরাণে ভাগবতে, ভাগবত আছে, যদি বলেন ভাগবত নেই কোথায় আছে, কোথায় দেখলেন, আমি প্রমাণ দিয়ে দেবো এক্ষুনি, যদি বলেন ভাগবতে কোথায় পেয়েছেন চতুর্মাস ব্রত, আমরা তো পাইনি, আমি বলছি পেয়েছেন না, আপনার খেয়াল করেন, এটা হচ্ছে নারদজি মহারাজ তার পূর্বকল্প, পূর্বজন্মে
যে ছোট বাচ্চা ছিল সেখানে বলছেন চাতুর্মাস্য পালন করার জন্য এক সাধুর দল আমাদের গ্রামে এসেছিল, চারিদিকে সুন্দর পাহাড়ের ঘেরা সুন্দর জায়গা বনা, একদম বন বিভাগ আছে, ফলমূল সব পাওয়া যায়, নদী আছে। সাধুরা চিন্তা করলো চাতুর্মাস্য ব্রত কাল থেকে শুরু হচ্ছে, এখানে থেকে রাখলে ভালো, চাতুর্মাস্য ব্রত পালনে সব কিছুই পাওয়া যাবে এখানে, এই জন্য রয়ে গেল। তাহলে চাতুর্মাস্য ব্রতের কথা ভাগবতেও আছে। আবার যদি বলেন আরও প্রমাণ দিন, তাহলে সেই সব প্রমাণ দিই। আরও প্রমাণ আপনারা দেখতে পান না, চোখে দেখতে পান না, আপনারা কী করব, লোকে চশমা দিয়েও দেখতে পায় না, কি করা যায়। দেখবেন দশম স্কন্ধের ৮৭ নম্বর অধ্যায়, দশম স্কন্ধের ৮৭ নম্বর অধ্যায়েতে ঋষি মুনিগণ সবাই ভগবানের স্তব করছেন। কখন? চাতুর্মাসে ভকন ভগবান যখন ক্ষীরোদ গোসাই বিষ্ণু যখন অনন্ত শয্যায় শয়ন করে থাকে, মানে ভগবানের শয়ন মানে যোগনিদ্রার প্রতি দৃষ্টি করে, ভগবানের শয়ন মানে এমনি নয়, আমাদের মতো ঘুম নয়, ভগবানের শয়ন মানে হচ্ছে তমগুণ নয়, আমাদের ঘুমটা হচ্ছে তমগুণ। আর ভগবান কি করেন, ভগবান কি করেন, যোগনিদ্রার প্রতি নজর দেন, অর্থাৎ নিজের যোগনিদ্রার, যোগনিদ্রা মানে যোগমায়ের প্রতি নজর দেন, এবার নিশ্চিষ্টভাবে নড়াচড়া কিছু নেই, পড়ে রয়েছেন, এভাবে বোঝা গেল কি বলল। তাহলে চতুর্মাসে প্রথমে বলা রয়েছে, চতুর্মাসে প্রথমে বলা রয়েছে ৮৭ নম্বর অধ্যায়ে দশম স্কন্ধে বলা রয়েছে, যেখানে কি জয় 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 জিত দোষ গৃহীত গুণা তমসি যদাত্মন সমবরু দশমস্ত ভগ অগ জগদূক সামখিল শক্ত ববোধ কথি। এই যেগুলো আছে আপনি ভাগবতের যে মূল শ্লোক ওর মধ্যে পেয়েছেন বোধ হয়, না যদি শুনে থাকেন পাবেন না, ওখানে আছে পুরো একবারে লম্বা, তাহলে পাঠ করে যাও। তাহলে এখানে মুনিষিগণ ভগবান যখন অনন্ত শয্যায় শয়ন করেন, যোগনিদ্রার প্রতি দৃষ্টি করেন, সেই সময়তে এই চাতুর্মাস্য ব্রতের সময় ঋষিমুনিগণ অনর্গল তা স্তব করে যান, এই কথা আছে। যে চাতুর্মাস্য নেই কে বলল, চাতুর্মাস্য নেই কে বলল, কোথায় বলল, কে পুরুষোত্তম ব্রত চাতুর্মাস্য ব্রত সমস্ত শাস্ত্রের প্রমাণে আমি দেখিয়ে দেবো, সমস্ত শাস্ত্রের প্রমাণ পদ্মপুরাণে স্কন্দপুরাণে সব প্রমাণ আছে, বিষ্ণুমানে সব প্রমাণ আছে, কাজে এগুলো খামখেয়ালি কথা, এগুলো ঠিক নয়। কাজেই চাতুর্মাস্য ব্রত সঠিকভাবে পালন করতেই হবে, কেননা একটা চাতুর্মাস্য ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করে তার ব্যাপক ফল পাবে, এমনকি কৃষ্ণ প্রেম পর্যন্ত পায়, যেটা অসম্ভব পাওয়া। চাতুর্মাস্য ব্রত আমি পালন করব না, এটা হবে না। কেশব গোস্বামী বলছেন এখন প্রত্যেকেই সমাজের ব্যক্তিরা প্রায় প্রত্যেকেই নিজের ভোগবাসনায় কবলিত হয়ে চাতুর্মাস্যকে অবহেলার চোখে দেখছেন, কিন্তু ওরা জানেন না চাতুর্মাস্য না পালন করলে কি ভয়ঙ্কর পরিণতি, এটা তারা জানেন না, জানেন না বলেই এটা করছেন। সেখানে বলছেন চাতুর্মাস্যতে যদি আমরা খালি একটাই বিচার রাখি, আরে শ্রাবণে শাক খেতে নেই, আপনি শাক শ্রাবণে শাক খেতে নেই, ভাদ্রতে দুধ দহি খেতে নেই, আশ্বিনে দুধ খেতে নেই, আরে এগুলো তো আছেই রে বাবা, মাসকলাই আদি উরুদ ডাল। দেখবেন সেখানে বলেছেন চাতুর্মাস্যতে আমিষ বর্জিত, আমিষ খেতে নেই, আমিষ খেতে নেই, বৈষ্ণব তো আমিষ খায় না, আমিষ খায় না, কিন্তু যেটা উরুদ ডাল যেটাকে বলে উরুদ ডাল বলে, উরুদ ডাল এটাকে আমিষের গন্ধ হিসাবে মানা হয়, বৈষ্ণবদের অনেক কঠোর নিয়ম তো, এই জন্য ওটাকে খাওয়া হয় না। রাজমা আদি যেগুলো বিন এগুলো খেতে নেই, পটল আদি বার্তকী অর্থাৎ বেগুন সমস্ত যেগুলো নিষেধ আছে এগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে, যেগুলো লেখা আছে সেগুলো অক্ষরে অক্ষরে প্রত্যেকটা আমি বলতে দাঁড়ালে অনেক দিন কাবার হয়ে যাবে। যদি বলেন কোনো নিয়ম শৃঙ্খলা ছাড়া আমি ব্রত গ্রহণ করেছি, এটা হয় না। অর্থাৎ কোনো ব্রত গ্রহণ করতে গেলে আপনাকে পূর্বদিন আজম, যেমন কার্তিক ব্রত কালকে শুরু হবে উর্জাব্রত, তাহলে আজ থেকে আমার প্রস্তুতি করতে হবে আমি কতটা হরিনাম করব,
কখন আমি সকালে উঠে স্নান করব, জপ ধ্যান করব, কত পাঠ করব, কি কিরকম ভাবে আহার করব, এক আহার করব কি দুহার করব, কিভাবে আহার করব, হবিষ্যান্ন খেয়ে আমি সারা কার্তিক মাসটা কাটাবো কি না, এই প্রতিজ্ঞাগুলো নিয়মগুলো যে যা করবে সেটা আজকেই প্রস্তুত করতে হবে এবং সেটা ফিক্স আপ করতে হবে। আজকে একরকম নিয়ম করলো, কালকে ভেঙে দিল, আ হচ্ছে না, আ কালকে পরশু দিন হবে না, কঠোর নিয়মে পালন করতে হবে। এই কঠোর নিয়মগুলোকে পালন করতে হবে। এখন যদি বলেন শ্রাবণের শাক যদি না খাই তাহলে কী হবে, ভাদ্র যদি দই না খাই তাহলে কী ফল পাবো, বুঝে গেল? আশ্বিনে যদি দুধ না খাই তার ফল প্রত্যেকটা বলা যায়, প্রত্যেক আছে। কেউ কেউ চতুর্মাসেতে নিমক নুন বর্জন করে, নুন খান না, যে কোনো সবজি বা যাকে যেভাবে প্রাণ রক্ষা করেন নুন দেবেন না। এ নুন মহাদেব নুন ব্যবহার করেন না, মহাদেব নুন ব্যবহার করেন না, তার জন্য মহাদেবের কণ্ঠস্বর অত্যন্ত সুন্দর। ওই জন্য চাতুর্মাস বোধেতে যে নুন ব্যবহার করবে না তার কণ্ঠস্বর সুন্দর হবে, বুঝে গেল? কী বল, ভাদ্র মাসে যে দধি ব্যবহার করবে না, আশ্বিন মাসে দুধ ব্যবহার, প্রত্যেকটা এক একটা ফল আছে, সব কাউকে সুন্দর দেখতে হবে, তেজিয়ান হবে, বলশালী হবে, সব প্রত্যেকটা একটা একটা ফল আছে। কিন্তু এত ফলের আমাদের দরকার নেই, আমরা একটাই ফল চাই, সেটা হলো কি, ভগবান তোমার চরণে ভক্তি দাও। চাতুর্মাস ব্রত কিন্তু কেবল বৈষ্ণবরা পালন করেন এমন কোনো কথা নাই, চাতুর্মাস ব্রত কিন্তু প্রত্যেকেই পালন করেন, মায়াবাদীও পালন করেন, জ্ঞানী যোগী যা কিছু আছে, এমনকি স্মার্ত কর্মকাণ্ডী যারা কর্মকাণ্ডে ব্যস্ত তারাও পালন করে, প্রত্যেকে পালন করতে হবে, প্রত্যেকেরই পালন করার বিধান আছে, প্রত্যেকে পালন করতে বাধ্য, যদি না করে তার ফল তাকে পেতে হবে, ভয়ঙ্কর ফল থাকবে, বোঝা গেল কী বল? এবং এটা বলতে পারেন যে বৈষ্ণবরা যে নিয়মে যে আদর্শ নিয়ে চাতুর্মাস ব্রত পালন করে, মায়াবাদী সে আদর্শ নিয়ে করে না, এটা বলার অধিকার আছে। বৈষ্ণবরা যে আদর্শ নিয়ে চাতুর্মাস ব্রত পালন করে সেই আদর্শটা কর্মকাণ্ডী লোক নিশ্চয় করবে না, কর্মকাণ্ডী লোককে আদর্শ নিয়ে করবে না, অন্য আদর্শ নিয়ে করবে। যারা জ্ঞানী যারা যোগী তারা যদি করে অন্য আদর্শ নিয়ে করবে, এটা বলা যায়। কিন্তু চতুর্মাস সবাইকে পালন করতে হবেই হবে, চাতুর্মাসে কোনোরকম কম্প্রোমাইজ নাই, পুরুষোত্তম ব্রত চাতুর্মাস ব্রত একাদশী আদি কোনোরকম কম্প্রোমাইজের মধ্যে থাকতে পারে না, যা করছি না কী করব। এখন অনেকেই শরীরের বাহানা দিয়ে সব উপবাস আদি সবই বাদ দিয়ে দিয়েছে, সব বাদ, অনুকল্পের জায়গায় বৃহৎকল্প হয়, অনুকল্প মানে এতটুকু কিছু মুখে দেওয়ার কথা বলছে, অনুকল্প একটু মানে কোন রকম, কিন্তু আমাদের বৃহৎকল্প হয়, আলু ভাজো পকোড়া করো এটা ওটা করে একাদশী হচ্ছে, এটা খুব সুন্দর লাগে, আলুর পকোড়া সুন্দর করে করে তাহলে একাদশী তো, হ্যাঁ একাদশী করছো তুমি, একাদশী পালন করছো, কিন্তু এভাবে একাদশী হয় না। একাদশীতে যেমন নিয়ম হলো একাদশীর আগের দিন এক আহার, জলও কতবার খাবে নিয়ম আছে, দিবানিদ্রা যাবে না কোনোরকমভাবেই, ব্রহ্মচারী সন্ন্যাসী যাবে না, নিয়ম নেই। এইভাবে দেখা যায় চাতুর্মাস ব্রতর সময়েতে প্রত্যেকটা নিয়ম খুঁটে খুঁটে পালন করতে হবে, প্রত্যেকটা কোন কোন জিনিস আহারের বাদ নিয়ম করে নিলে একই রকমভাবে নিয়ম চালাতে হবে, এক লক্ষ নাম করা, জপ করা, পাঠ করা, যা গুরু সেবা আছে সেগুলো করা, সেগুলো সব এগুলো সব অক্ষরে অক্ষরে পালন করার বিধান বলা আছে, যদি না করে তার ফল পাবে। কিন্তু আমাদের কার্তিক ব্রত পালনের একটাই উদ্দেশ্য, ভগবত চরণে যেন আমাদের ভক্তি লাভ হয়। কর্মকাণ্ডী জ্ঞানকাণ্ডী ওরা কী করছে না করছে আমাদের দেখার দরকার নেই, কার্তিক ব্রত বা পুরুষোত্তম ব্রত বা চতুর্মাস ব্রত পালন করবার উদ্দেশ্য একটাই, ভগবান তোমার চরণে অনন্য ভক্তি যোগ দাও, যেটা না হলে আমার বন্ধন যাবে না, সেটা বললাম না, যেটা না হলে বন্ধন যাবে না, তো
বন্ধন তো যাবে না, ভক্তি না হলে বন্ধন যাবে না, ওইরম্ভে পড়ে থাকবে অনন্তকাল। এবার চলো অনন্তকাল এভাবে চলবে, অনন্তকাল এবার চলো, কিছু করার নেই, এভাবে তো চলতে পারে না, একটা তো সমাধান হওয়া দরকার। আমি অনন্তকাল ধরে এভাবে চলব, আমি অনন্তকাল ধরে গরু গাদার জীবনযাপন করব গরু ছাগলের মতো, এটা তো ভালো কথা নয়। এটা বুদ্ধিমানের বুদ্ধিমান ব্যক্তি এই কথা বলে না, এ যা হয়েছে হয়েছে এইভাবেই চল, এটা বলতে পারে না বুদ্ধিমান ব্যক্তি, এটা বলে না। বুদ্ধিমান ব্যক্তির লক্ষণ হলো সে অসৎসঙ্গ করবে না, যদি নিজের বাবা অসৎ হয়, নিজের স্ত্রী অসৎ হয় তাকে ত্যাগ করবে, নিজের ভগ্নি ভগ্নিপতি থেকে আরম্ভ যে যদি অসৎ হয় তাকে সঙ্গে সঙ্গে ত্যাগ করতে হবে, এটা না করলে তার সৎসঙ্গের ফল পাবে না, সে এভাবে চলবে, কিছু করার নেই। তাহলে চাতুর্মাস্য ব্রতের সবচেয়ে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় হল যে কি করে আমি নিজেকে হরিকথা কীর্তনে ব্যস্ত রাখবো, বোঝা গেল? সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখন খাওয়া দাওয়া নিয়ম সব বললাম, শেষের গুরুত্বপূর্ণ কথাটা হলো কে কত বেশি পরিমাণে অনর্গল ভগবানের কথা কীর্তনে ব্যস্ত, এটাই হলো চাতুর্মাস্য ব্রত। চাতুর্মাস্য ব্রত পালন করে এইটি, যদি বলেন কোথায় পেলেন, মহাপ্রভু নিজে দেখিয়েছেন। মহাপ্রভু যখন দক্ষিণ ভারতের পরিভ্রমণে গেছিলেন সেইখানে আমরা দেখতে পাই তিনি রঙ্গনাথম পৌঁছেছেন, সে রঙ্গনাথ ক্ষেত্র, আর সেখানে ঘটনাক্রমে বেঙ্কট ভট্ট তিরুমল ভট্ট তাকে ধরেছেন। প্রভুকে দেখি ভালো লেগেছে, অপূর্ব, প্রভু আমাদের এখানে যদি থাকেন, চাতুর্মাস্য ব্রত তো শুরু হচ্ছে, চাতুর্মাস্য ব্রত শুরু হচ্ছে, যদি আমাদের এখানে ঠিক আছে থাক, রাজি হয়ে গেলেন। কেন? আমাদের শিক্ষা দেওয়ার জন্য, বাইরের একটা আলাদা গৃহস্থদের সঙ্গে আলাদা, সন্ন্যাসীরা আসতেন আগেকার দিনে নিজের আলাদা ঘর থাকতো গৃহস্থ বাইরে, সেইখানে প্রভু থাকলেন তাদের কৃপা করে, কারণ সেখানে তো গোপাল ভট্ট গোস্বামী আছে না, তিনি তো আবার আসবেন না, গোপাল ভট্ট গোস্বামী আছেন না, গোপাল ভট্ট গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী তখন গোপাল ছিল বাচ্চা, পাটি বেদিত প্রভু। তাহলে এগুলোর মধ্যে উদ্দেশ্য কি? মহাপ্রভু নিজে আচরণ করে দেখিয়েছেন, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত গোসাই, তারা করেননি চাতুর্মাস্য, লেখা নেই, কী লেখা আছে? যে রথযাত্রার সঙ্গে সঙ্গে, রথযাত্রার আগে, রথযাত্রার অনেক আগে, কেন তা যেতে তো সময় লাগবে না, কত ধানে কত চাল ঘেন্টে দেখো একবার, হাওড়া থেকে 500-550 কিলোমিটার, এখান থেকে তো অনেক বেশি, ওরা গিয়ে যাবে 600-700 কিলোমিটার, তাহলে সেইখানে যেতে হবে, চাতুর্মাস্য ব্রত পালন করবার জন্য তারা যেতেন, লেখা আছে না, পুরো চাতুর্মাস্য করে তারপর তারা আসতেন। তাহলে চাতুর্মাস্য ব্রত নেই কে বলল? চাতুর্মাস্য ব্রত পালন করতেন তো মহাপ্রভুর আনুগত্যে, তারা একসঙ্গে করতেন, নিত্যানন্দ, অদ্বৈত গোসাই সবাই ওখানে থাকতেন, গৃহস্থদের যত স্ত্রী আছেন তারা শক্তি, তারা সবাই যেতেন, চাতুর্মাস্য ব্রত ওইখানে পালন করতেন। বিশেষ করে যখন রঙ্গনাথমে পৌঁছলেন সেখানে তো একেবারে সাক্ষাৎ প্রমাণ, মহাপ্রভু কীভাবে চাতুর্মাস্য ব্রত পালন করলে সর্বদা নাম সংকীর্তন করছেন, করেননি মন্দিরে, আর যখন ফেরত এসছেন ভজন কুটিরে সেখানে বেঙ্কট ভট্টের সঙ্গে তিরুমল তার স্বাস্থ্যের কথা আলোচনা করেছেন, করেননি, তাহলে কে বললো নাই? তাহলে চাতুর্মাস্য ব্রততে কোনো মূর্খ ব্যক্তি তার জীবনের এই অমূল্য সময়টা চাতুর্মাস্য ব্রতকে পালন না করে বৃথা কথায় সমস্ত কিছুতে তাকে ত্যাগ করতে হবে, করে অনর্গল হরিকথা কীর্তনে ব্যস্ত হবে। এই কথা গুরুদেবও করতেন, গুরু মহারাজও করতেন, গুরু মহারাজের চাতুর্মাস্য ব্রত পালন শুনলে পরে চোখ টেঁড়া হয়ে যাবে, এভাবে করতেন, অনর্গল হরিকথা লেখা কীর্তন, কোনোদিন তিনি এর বাইরে থাকতেন না। বিশেষ করে এই মহাপুরুষের জীবনে কেউ কোনোদিন দেখেননি, এই মহাপুরুষের জীবনে কেউ কোনোদিন দেখেননি তিনি হরিকথা কীর্তন লেখা এগুলো ছাড়া রয়েছেন, পা মেলে বসে রয়েছেন, কেউ কোনোদিন দেখেছেন কি? অনর্গল, নয় জপ করছেন, নয় যজ্ঞ করছেন, নয় লিখছেন, রাত জেগে জেগে, এগুলো আমাদের শিক্ষা দেওয়ার জন্য তিনি করেছেন। এমনকি দেহ ছাড়বেন যখন, জ্ঞান নেই বাইরের দৃষ্টিতে, তখনও তিনি মালা করছেন, হাতে মালা নেই,
হাতে মালা নেই অথচ মালা করছে। তো এগুলো কী করে হয়, মানে আজকে যেগুলো আমরা অভ্যাস করছি ভালো করে খেয়াল করতে হবে। অনেকেই অসন্তুষ্ট হন, এত কষ্ট করা যায় কি দিয়ে, এরা বুঝতে পারছেন না। আজকে যে গুরু বৈষ্ণবের আনুগত্যে আমরা অভ্যাসটা করছি, কালকে এই অভ্যাসটা স্বভাবে বদলে যাবে, কেউ বুঝতে পারছে না কথা। আজকে যেটা আমি প্র্যাকটিস করছি অভ্যাস করছি সেটা আমার স্বভাবেতে পরিবর্তন হবে, অর্থাৎ আমার হরিকীর্তন হরিকীর্তনটা স্বভাব হয়ে গেল। তাহলে আজকে যদিও অভ্যাসটা না করি, চাতুর্মাস অবহেলা করি, হচ্ছে ওরম চলে একটু, বাইরে নেমন্তন্ন খেয়ে চলে এলাম, এটা ওটা রসা সব খেয়ে চলে এলাম, তাহলে চাতুর্মাস পালন করা বারোটা মাসের মধ্যে চার মাস ভগবান বলেছেন তোরা এটা অভ্যাস কর। অভ্যাস করতে করতে এই নিয়মটা যখন স্বভাবে পরিবর্তন হবে, আজকে যেটা তোকে অনেক কষ্ট করে অভ্যাস করতে হচ্ছে, কালকে সেটা স্বভাবে পরিবর্তন হবে না। আজকে সকালে ওঠার জন্য তাকে মারধর করতে হয়, এই সকালে ওঠ রে, ওঠে না। কিন্তু যখন সে সিদ্ধ মহাত্মা হয়ে যায়, এই বদ্ধজীবটা যখন গুরুবেশ আনুগত্য করতে মার খেতে খেতে শাসন পরে যখন, তখন সকালবেলা যদি সাড়ে তিনটে চারটে না উঠে আমার দিন খারাপ গেল, সর্বনাশ, আজকে আমি কী করে ভজন পুরো করব, আমার ঘুম ভাঙল না, ছি ছি ছি, এটা দিনটা পুরো খারাপ যাবে। আমাদের কোনো বৈষ্ণব এমন জানা নেই, আমি তো অন্তত মানে কী আর বলবো, যে কোনো আমি শুদ্ধ বৈষ্ণব আমি দেখি নাই যারা সূর্য ওঠার পরে উঠেছেন আটটার সময় সাতটার সময়। এগুলো গরু ছাগলের অভ্যাস, ছাগল কুকুরের অভ্যাস, এগুলো ভালো নয়, এগুলো উচিত নয়। আগে নিজেকে আচার আদর্শ সম্পন্ন করতে হয়, ওই জন্য কৃপা পায় না। কৃপা কিন্তু পেতে পারে, অনায়াসে কৃপা যাচ্ছে, কিন্তু নিতে পারছে না, কৃপা কিন্তু যাচ্ছে। গুরুদেব বলতেন এ দেখো কৃপা চাইছে, এ মূর্খগুলো জানে না কৃপা চাইতে হয় না, কৃপা এমনি আসে, তাদের চোখ আছে, কার কৃপার দরকার পড়েছে, কার কৃপার দরকার, তো অন্তর্দৃষ্টি আছে, তাহলে কৃপা করুন কৃপা করুন চিৎকার করে কপট, কৃপা তো ওদের লাগবে না। যদি কৃপা লাগতো তারা গুরু বৈষ্ণব আনুগত্য করতো, করে না, তারা মনে করে ভালো আছে। তো এভাবে তো আশ্রম জীবন হয় না, গৃহস্থ জীবন বা আশ্রমে বৈষ্ণবদের এভাবে পালন করার কোনো কথা বলা নাই, এগুলো ভয়ঙ্কর পরিস্থিতি, এগুলো ভালো নয়, একেবারেই উচিত নয়। যাই হোক, এখন এই চতুর্মাস ব্রতের মূল মন্ত্রটা হলো এই, যা আচার নিয়ম এগুলো তো করতেই হবে, এগুলো ছেড়ে দাও, এগুলো করতেই হবে। কিন্তু সবচেয়ে বড় নিয়ম হলো নিজেকে হরিকথা কীর্তনে ব্যস্ত রাখতে হবে। চাতুর্মাস পেয়ে গেছি মানে হলো আনন্দে আটখানা। সাধুগুরু বৈষ্ণবগণ পুরুষোত্তম কার্তিক ব্রত চাতুর্মাস এলে আনন্দে আটখানা। কেন, এখন বেশি করে হরিকথা আলোচনা করা যাবে, বেশি করে শোনা যাবে, আর যারা ফাঁকিবাজ সেই যাও আবার শোনো বসো বলবে, তারা তো অ্যাকচুয়ালি নিজের আত্মমঙ্গল চায় না, চায় কি, আত্মমঙ্গল চাইলে করতো, আত্মমঙ্গল চাইলে তো করতো, তো চায় না, এরা মনে করে এটি আনন্দ। তো এই পর্যন্ত থাকে, তাদের কিছু করা আমাদের কিছু করার নেই। কাল থেকে আমাদের উর্জাব্যত শুরু, অনর্গল সেই হরিকথা সকাল থেকে রাত আজকেও চলেছে, সেগুলো সব চলবে অনর্গল, এবং যার যত ক্ষমতা আছে সে ক্ষমতাকে প্রয়োগ করে গুরু বৈষ্ণবের কৃপা নিয়ে মুখে যেন হরিনাম ছাড়া কিছু না বেরোয়, মুখে যেন হরিকথা ছাড়া অন্য কথা না বেরোয় মুখে, এটা চেষ্টা করতে হবে। আহার আদি অত্যন্ত সংক্ষেপ করতে হবে যাতে জীবনটা চলতে পারে, কামনা বাসনা চলে যায়, গিয়ে ভগবানের যে প্রেম সম্পত্তিটার লাভ হয়, এইটাই হচ্ছে মেন উদ্দেশ্য, ব্রতের উদ্দেশ্য। সব নিয়ম আচারের মূল কারণ হলো এইটা, আর সবচেয়ে মূল কারণ যে কখন আমি এই ব্রত উপবাস আদি করতে করতে
কোন সময় আমি ভগবানের চরণের অমূল্য সম্পত্তি, যেটা ভগবান ভাগবতে বলছেন না, মই ভক্তির হি ভূতান অমৃত তায় কল্পতে, আমার প্রতি জীবের যে ভক্তি এটাকেই বাস্তবিক সম্পত্তি বা অমৃত বলা হয়। আমার প্রতি বদ্ধজীবের যে ভক্তি এটাকেই অমৃত বলা হয়। এটা যে যত পরিমাণে নিতে পারবে তত। গুরু বৈষ্ণব অপেক্ষা করছেন ওপরে, তারা ডাকছেন চলে আয়, মহাজন যেন গত সপান্থা, আমি যেভাবে চলেছি তুইও সেভাবে চল। সৎশিষ্য দেখবেন গুরুজেব যা করেছেন ও তাই করবে। সৎশিষ্যকে চিনতে গেলে লোকের পাল্লায় পড়বেন না, লোকের কথায় কান দেবেন না, সৎশিষ্যকে চিনতে গেলে দেখবেন গুরুদেব যা করত একই তাই করেন নাকি, নাকি এ টাকার পেছনে দৌড়ায়, এ প্রতিষ্ঠা লাভ পূজা প্রতিষ্ঠা গরু ছাগলের মতো, এগুলো খেয়াল করতে হয়। কিন্তু এই অন্ধ সমাজ মূর্খ সমাজকে আর কত বলবো, বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে, যে গুরু বৈষ্ণবকে এভাবে চেনা যায় না। আর যারা কপটতা করছেন তারা তো নিজের নিজের কবর নিজে খুঁড়ছেন, যারা কপটতা করছেন, কপটতা করছেন ইচ্ছে করে, ওই চালাকি করছেন একটু, তাহলে নিজের কবরটা নিজে খুঁড়ছেন, ওইখানে নিজেই পড়বেন, নিজের কবরটা নিজে খুঁড়ে রাখছেন, ওই কবরে যেতে হবে, সমাধি বলবো না, কবর বলবো, সমাধি এত পবিত্র কথা আমি বলবো না, ওরা নিজের কবরটা নিজে খুঁড়ছেন, নিজে যাবেন, জেনে রাখবেন, লিখে রাখুন, এদের পড়তেই হ, ভগবান এদেরকে সহ্য করবেন না, ধোকাবাজি চালাকি কোনোরকমভাবেই ভগবান সহ্য করবেন না। ভগবান দুর্বল ব্যক্তিকে কৃপা করেন, কপট ব্যক্তিকে কৃপা করেন না। যাই হোক, অনর্গল ভগবানের নাম ছাড়া অন্য কোনো শব্দ যেন মুখে না বেরোয়, অন্তত এই চাতুর্মাস্যব্রতে তো নিয়ম, কিন্তু কী করে, অন্তত উর্জাব্রততে এইটা নিয়ম। কাল থেকে আমরা ধারাবাহিকভাবে এই সব কথাগুলো আলোচনা করতে থাকব, ভাগবতের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। তাহলে যে প্রশ্নগুলোর উত্তর আমি দেবো বলেছিলাম সেই উত্তরগুলো দেওয়া হলো, আমরা যে পরাধীন এটা অনুভব করতে পারছি না, যেদিন অনুভব করবো আর সময় থাকবে না, কত ব্যক্তি মরবার সময় তখন বলছে আমার কিছু হলো না, মরবার আগে বলছে আমার কিছু হলো না, আমি কিছু করলাম না, সুযোগ পেয়েছিলাম কিন্তু করলাম না। কেউ কেউ টাকা জমাচ্ছেন ব্যাংকে, এই যে কৃষ্ণনগর মঠে হয়েছিল, আমি আর নাম বলবো না, প্রচুর টাকা জমিয়েছে ব্যাংকে, জমিয়ে কী হলো, লাস্টে মারা গেল, মারা গেল, ব্যাংকের লোক যখন ঘর খুঁজলো দেখলো এর নামেতে অনেক টাকা আছে, সেই ব্যাংকে গেল, ম্যানেজারকে বলল, ম্যানেজার গিয়ে বললো আমাদের মঠের ব্রহ্মচারী টাকা রেখেছে, তা তো কি কোনো নমিনি করে গেছে, বা তারা তো পাবেন না, টাকা পাবেন না, টাকা পাবেন না, টাকা পাবো না কেন, বলে না টাকা পাবেন, নমিনি করে যায়নি তো, তাহলে ওর টাকাটা ভগবানের টাকাগুলো জমালো, এটা সরকার খেয়ে নিল, বোঝা গেল। এইভাবে আমাদের জীবনগুলো যায়, বেঘরে চলে যায়, বেঘরে প্রাণ চলে যায়, কোনো লাভ হয় না। নিষ্কপটভাবে হরিভজনের চেষ্টা, হরিকীর্তনে মন লাগা, মানে হরিকীর্তনে মন লেগে গেছে মানে ব্যাস হয়ে গেল, বাঁচবার একটা রাস্তা। দেখবেন কোনো সাধুসন্ন্যাসী যে আচার্য কিছু দেখবেন না, ও দেখবেন হরিকথায় মন আছে কি না, হরিকথা শুনবার এবং বলবার, কী বলে ছাই পাস, কথা দু একটা শব্দ দেখলে বোঝা যাবে নাটক করছে, সর্বনাশ, এগুলো পাল্লায় পড়তে নেই। সে যে আত্মীয় হোক যাও, মুখ দর্শন করতে নেই, আমি এত বড় কথা বলছি ব্যাসাসনে বসে, ওদের ওখানে খাওয়া তো দূরের কথা, মুখ দর্শন পর্যন্ত নিষেধ, ও মুখ দর্শন করলে সর্বনাশ হবে, ভক্তি কোনোদিন পাওয়া যাবে না। আমার কথায় রাগ হতে পারে কিন্তু এটাই সত্যি কথা, এইগুলি সত্যি কথা, প্রভুপাদ এই কথাগুলোই জানিয়েছেন, যার ইচ্ছা পালন করুক, যার ইচ্ছা নয় পালন না করলো, বোঝা গেল যে কীভাবে বদ্ধদশাটাকে অনুভব করতে হবে। যতক্ষণ না বুঝতে পারছিস বদ্ধদশা, মুক্ত হওয়ার জন্য চেষ্টা হবে না। যে ব্যক্তি বুঝতে না পারছে আমি জেলখানে রয়েছি, তাহলে সে মুক্ত হওয়ার কোনো কথাই নেই, ভালোই আছে, জেলখানেই থাক, একথা জেনে রাখতে, তবে পোড়ামা কৃপা করবে, একথা জেনে। আজকে এই পর্যন্ত কথার বিশ্রাম দেওয়া প্রয়োজন মনে করি, কী দিয়ে শুরু করেছিলাম আমি, অথ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরম গুরুম পুরুষস্যেহ ইয়ৎ কার্যম ম্রিয়মাণস্য সর্বথা এতত নিবৃত্তমানানাম মিচ্ছতাম অকুতোভয়ম যোগিনাম নিপুণনির্ণীতম হরে নামানুকীর্তনম।
Vanchakalpa Dhruva Sikha.